ওয়েলকাম। আমরা ফিরে এলাম আজকে আর একটা হরর ভিডিও নিয়ে। আচ্ছা, তোমরা একটা বদ্ধ হন্টেড ঘরের মধ্যে ঢুকে ঠিক যেরকম একটু আগে আমরা শুনলাম একটা ফিস ফিস হিস হিসের শব্দ, যেন মনে হচ্ছে পুরো ঘরটাকে ছেয়ে আছে। এই শব্দটা সোর্সটা আসলে কি সেটা চলো আজকে আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। এখন দেখো, দেওয়ালেরও কান আছে কথাটা নেহাত মিথ্যে নয়। কারণ আমরা যখন কথা বলছি, এই যে আমাদের চারপাশের দেওয়াল, সেখান থেকে কিছু না কিছু শব্দ কিন্তু শোষিত হয়ে যাচ্ছে, প্রতিফলিত তো হচ্ছেই, শোষিতও হচ্ছে। এবং তোমরা জানো, পড়েছো তোমরা সাউন্ড চ্যাপ্টার, যারা 7, 8, 9, 10, 11 সব জায়গায় পড়েছো, যে কারণে অডিটোরিয়ামে, সিনেমা হলে এই সাউন্ড অ্যাবজর্বিং কিছু কিছু প্রপার্টিজ তাদের দেওয়ালে মোটা পর্দা করতে হয় এই সাউন্ড অ্যাবজর্ব করার জন্য। এখন এইসব বাড়িতে গেলে যেটা হয় সেটা হচ্ছে এদের যে ক্র্যাকস আছে, উপরে যে রুফের সমস্ত ক্র্যাকস আছে, এর ফাঁক দিয়ে কিছুটা হাওয়া চলে। সেই আওয়াজটা আমাদের কাছে হিস হিসে একটা শব্দ বলে মনে হয়। এমনটাও কিন্তু অনেকে পরীক্ষা করে দেখেছেন যে শব্দ যেহেতু একটা শক্তির রূপ, সুতরাং যদি একটা দেওয়ালের ফাটল ধরে তাহলে সেখান থেকে সেটা শক্তি হিসেবে বাইরে আসতে পারে। এবং সেক্ষেত্রেও কিন্তু একটা সাউন্ডটা খুব একটা ইন্টেন্স সাউন্ড নয়, ওই ফিস ফিসে হিস হিসে একটা শব্দ আমরা পেয়ে থাকি। এটা কিন্তু যে কোনো পুরনো বাড়িতে ঢুকলে আমরা সবাই এক্সপিরিয়েন্স করতে পারি, তোমরাও দেখতে পারো। তার একটা সায়েন্টিফিক এক্সপ্লেনেশন আমরা বলছি। এটা সত্যতা মিথ্যেতা নিয়ে আমরা প্রশ্ন তুলছি না, শুধু বলছি যে এটা এরকম হলেও হতে পারে। কেমন লাগলো আমাদের ভিডিওটা তোমরা জানাবে। আর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে যে তোমরা কি ধরনের ভিডিও আরও দেখতে চাও। সেই ধরনের ভিডিও নিয়ে আমরা পরবর্তীতে তোমাদের কাছে ফেরত আসবো।